ফার্মিংয়ে আসলে একটা শখ থেকে আসা হয়েছে, বিশুদ্ধ দুধ খাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে একটা গরু দিয়ে শুরু করছিলাম, এখন 30টা গরু আছে আমার, দুধের গাভী আছে 30টা। আমার পার ডে 320, 350 এরকম। আমার ইচ্ছা আছে এটার ভবিষ্যৎ ফিউচার প্ল্যান, এটার প্রোডাকশন আরো বাড়ানো। বিশুদ্ধ যদি বাজারজাত করতে পারে ঠিক মতন, আমি চেষ্টা করব যে এটাকে প্রোডাকশন আরো বাড়ানোর জন্য। বিশুদ্ধর সাথে কাজ করে খুব ভালো লাগতেছে, কারণ বিশুদ্ধ দুধটাকে বাজারজাত করতেছে কাচের একটা বোতলে। এটা আমার কাছে খুব ভালো লাগছে, এর জন্যই আমি আগ্রহ দেখাইছি বিশুদ্ধকে দুধ দেওয়ার জন্য।